আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম্পিউটারওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের মাঝে স্টুডেন্টদের জন্য একটি স্বল্প বাজেটের পিসি নিয়ে আসলাম এবং ফুল সেটআপ পাবেন এখানে। কম্পিউটারের ফুল সেটআপ প্রথমেই দেখাচ্ছি, একটি পেয়ে যাবেন গিগাসনিকের ক্যাসিং। গিগাসনিকের মিডিয়াম সাইজের একটি ক্যাসিং থাকবে এই প্যাকেজটিতে, এবং এখানে থাকছে ইসোনিকের H61DA অন একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে M.2 স্লট সাপোর্টেড এবং DDR3 র্যাম সাপোর্টেড, এবং মাদারবোর্ডটির ওয়ারেন্টি থাকবে 1 ইয়ার। এবং সাথে পাচ্ছেন আপনারা টুইনমসের M.2 SSD, যার রিড রাইট স্পিড প্রায় 3500 থেকে 3600 MBPS। এটার ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি স্মার্ট ওয়ারেন্টি সহ স্মার্ট ব্র্যান্ডিং এর একটি টুইনমস SSD M.2 NVMe SSD। এরপরে থাকছে অ্যাডাটা DDR3 4GB একটি র্যাম, এবং আপনারা এই প্যাকেজটিতে পাচ্ছেন গিগাসনিকের একটি পাওয়ার সাপ্লাই, বড় ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন সাথে। আর সাথে আমরা দিচ্ছি আপনাদের একটি পয়েন্টেকের কিবোর্ড এবং মাউস কম্বো। অবশ্যই এটি USB এবং ওয়্যার্ড কানেকশন করতে হবে। এবং এই প্যাকেজটিতে পাচ্ছেন আপনারা কোরাই 3 থার্ড জেনারেশনের একটি প্রসেসর। আর এই প্যাকেজটিতে আরো থাকছে 17 ইঞ্চি ক্লাসিক একটি মনিটর। মনিটরটি HDMI পোর্ট সাপোর্টেড, এবং আমি বলতে ভুলে গিয়েছি, আমাদের মাদারবোর্ড ইসোনিকের 61 মাদারবোর্ডটিও HDMI পোর্ট সাপোর্টেড, সুতরাং আপনারা চাইলে পিসিটি HDMI পোর্ট সহ ব্যবহার করতে পারেন। এবং এই প্যাকেজটির সাথে আরো থাকছে একটি পাওয়ার কেবল, এবং এটা 1.5 mm এর একটি পাওয়ার কেবল, যথেষ্ট ভালো। তো এটি ছিল আজকের প্যাকেজ। আমরা ভিডিওতে এটার দাম বলে দিচ্ছি না প্যাকেজটির, কারণ দাম প্রতিনিয়ত আপডেট হয়। আপনারা আমাদের ওয়েবসাইটে এই প্রোডাক্টটির লেটেস্ট প্রাইস পেয়ে যাবেন, এবং আমাদের যে ইউটিউব ভিডিওর থাম্বনেইল থাকবে, থাম্বনেইলে আপনারা এটির বাজেট দেখতে পারবেন। যেহেতু কম্পিউটার প্রোডাক্টের মূল্য প্রতিদিন আপডেট হচ্ছে ক্রমান্বয়ে, কোনো সময় কমে যাচ্ছে, হঠাৎ বেড়ে যাচ্ছে, সুতরাং এটি আপনারা আপডেট পাবেন আমাদের computerwala.store ওয়েবসাইট ভিজিট করে আপনারা এটি পারচেজ করতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা চাইলে পারচেজ করতে পারবেন। সম্পূর্ণ লিঙ্কগুলো, ওয়েবসাইট লিঙ্ক এবং আমাদের পেজের লিঙ্কটি আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ভিডিওর। ধন্যবাদ সবাইকে।